It's a very sad situation. This is human misery. In this situation, it should be all for each and each for all. That is what brought us here. We share the pain and the anguish of the victims here. We know that there are a lot of problems for the village, which all of us will put our heads together, and concerted effort will be made to bring relief to the poor people here. As far as those who lost their lives are concerned, already some assistance has been announced. Whatever more is required, that also we will consider. We are with them. We will work for them. We will be together for them. Thank you. They said they have job card, but there is no work in this village. Pardon? They said they have their job card, but there is no work in this village. That's why they might get I have already requested the district magistrate to understand the problems of the village, to suggest solutions. Once that report is received, I will once again come here, discuss with the villagers, and try to take up projects which will solve their problems with the cooperation of all stakeholders. Sir, no job in West Bengal. এবং যে কর্মসংস্থানের কথা বারবার এই অঞ্চলের মানুষেরা সিভি আনন্দ বোস রাজ্যের রাজ্যপালকে বলেছেন, সেইটাও কার্যত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অর্থাৎ ডিএমকে তিনি দেখার জন্য নির্দেশ দিয়েছেন এবং যে সামগ্রিক সমস্যাগুলো রয়েছে সেগুলোও দেখার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। আমার তো দরকার বলা আপনার নাকি ঠিক আছে আচ্ছা, আর কিছু জামা কাপড় তিনি বিডিও সাহেব কালকে আপনাদের হাতে তুলে দেবেন। ঠিক আছে, আচ্ছা, জনধন অ্যাকাউন্টে উনি যেটা বলছেন টাকা দেবেন, বিডিও সাহেবের কাছে এটা দেওয়া, বিডিও সাহেব রাজভবনে পাঠিয়ে পাঁচটা পরিবারের যা দেখভাল করে করছে, গ্রামবাসী তো করছে, তার সঙ্গে মেন উদ্যোগটা আমাদের গৌরাঙ্গ মানে ওই সবচেয়ে করছে, নাড়াতাড়া করছে, দায়িত্বে নিয়ে আছে। আর আপনারা আরেকটা জিনিস করবেন, সেটা হচ্ছে উনি 13 দিনের মাথায় শ্রাদ্ধ শান্তির সমস্ত দায়িত্ব নিয়েছেন, সেই ক্ষেত্রে আপনারা কিভাবে করবেন? কত ফ্যামিলি আছে এখানে এই গ্রামে? 500 পরিবার, 500 পরিবার, 300 পরিবার, 500 পরিবার, 500 পরিবার, আদিবাসী পরিবার এবং মুসলিম পরিবার মিলে 500, তপশিলি পরিবার 300। সেটার যেটা 13 তারিখে আপনাদের শ্রাদ্ধ শান্তির যে আয়োজন সেটার ব্যবস্থা রাজভবন করবে। এটা আমরা বিডিও সাহেবের মাধ্যমে যোগাযোগ রেখে কিভাবে টাকা পয়সা দিয়ে জিনিসটাকে করাবে সেটা এটা ওনার দায়িত্ব।